হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস এন্ড ফ্রেন্ডস গেমিং আমরা আজকে আরও একটা নিউ ভিডিওতে উলফ অ্যামং আস। তো যারা আমার এই উলফ অ্যামং আস গেমের পার্ট দেন তারপর প্রথম থেকে পার্ট দাও তাহলে তোমরা আমার এটা বুঝতে পারবে না। আমি সিরিজ পুরো শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। ওকে, কথা না বাড়ে ঢুকে পড়ি নিচের ইয়াতে। তো কালকে পার্টে এই জায়গায় ছিলাম কি দেই। I forgot my keys, so I climbed the sill. Oh, these stories have made no sense. Didn't cut off on the poker. You didn't bump the lamp off the table. You want to tell me what's going on? She doesn't কি think বলা much of হচ্ছে? me. I আসলে don't বললো think. এর ছোট I wouldn't necessarily say ছেলে এসে that. বসে। Progress? ও কি এর মাথার Mr. মধ্যে কিছু Code, হয়েছে? you're bleeding. এর মাথার মধ্যে রক্ত। Take off the hat. এবার কি হবে? হ্যাঁ, মানে হলো এর মাথার মধ্যে ওই সময় যেটা দেখলাম ওটা A tweedle. হয়তো Double এর D. অ্যাটাক করছে কেউ Strip 'em হয়তো। down to those Johnnies before you can tell which is which. বুঝেছি। Go bulging in, screaming about something the woodsman on. The footy head, I don't know. He tore up the place. Beat me up when I said I didn't have it. I tried to go out the window, but he pulled me back in. It's been a hard morning, I'll tell you that. You know where the Tweedle went? He mentioned something about Prince Lawrence's. I don't know if he'd already been there or was going there, but he said something about it. I would have told him. I wanted to, really, I did. But he said if word of this ever got back to him, if he ever thought you knew and his wife, he'd come back and kill me. I even tried to give the bastard a coat. He wouldn't take it. Whose coat? The girl. Dad borrows things from people who live here. Sometimes. Borrows. I don't steal nothing. Turn around here, astonishing, mate. We're merely repossessed what's been left behind. Well, we'll be taking the coat now. If she has মনে হয় ব্যাঙের দাদার ছবি। anyone. এমনিতে এই ব্যাঙ এখানে আসতে যদি কোনো মানুষ জানে তাহলে কি হবে? কিন্তু জানি মানুষের যদি কোনো নতুন পুরা কাটে পাটে রিসার্চ শুরু করে দেয়। অপমান তো করতেছি না আর বেশি। এটা কি করতেছে? ও, এটা ওইটা না আমরা যে ছবির মধ্যে দেখেছিলাম। হয়তো এটা ওইটাই। এ গাধার চামড়া দিয়ে কি ভাই? এটা কি চিঠি আটকে আছে? এটা এটা ওই ছবির না, ওই গাধার চামড়া দিয়ে কি জানি বলা হয়েছিল। এটা দিয়ে কি জানি একটা স্যুট বুট বানানোর কথা। হয়তো এটা ওই স্যুটটাই গাধার চামড়া দিয়ে Do you বানানো। wanna try and give it to him, or এখান দিয়ে চিঠি পাওয়া যাচ্ছে। Let's just keep it for now. okay? Well, it's been quite a surprising day for all of us, hasn't it? I'd see you out, but I'm afraid of dripping any more blood in the place. It was very nice talking to you, TJ. Thanks. See ya. কোনো কাণ্ড না জানো না। কয়বার খাবে ভাই? ক্যান্সার হয় না কেন এর? ক্যান্সার, হ্যাঁ ক্যান্সার হয় না কেন? এত খায় এত খায়, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে Always go that smoothly? ফালায়ও কি? হ্যাঁ, What of প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে খায়। So the princes now Lawrence. মানে এই গেমের একটা জিনিস ভালো নেই, বারবার স্মোকিং ক্যান করে। are only lead, Hmm? really. ডোন্ট লাইক স্মোকিং। এবার দেখি কি হয় সামনে। সকাল হয়ে গেছে না এখানে। I don't want to stay here any longer than we have to, so let's just pick an approach and stick to it. এটা Okay? অর্ধেকের অনেক বেশি মিশিয়ে নিয়ে এখানে ইয়ের হতেই হয়েছিল। This is a murder investigation, son. Things aren't that simple. If we try and do everything at once all the time, some things are going to slip through the cracks. Just leave it to me, all right? See what happens when we get inside. All right?
একদম এই জানলায় ক্লিক করে দেখি আমরা কি জানলায় কিরে ভাই জানলায় তো কিছু হয় না ওইখান দিয়ে যাই আমরা হ্যাঁ এখানে হবে কিছু মনে হয় এই তো হাত দিয়ে রাখি আমরা কেউই তো নাই কেউই Don't নাই just এ peek into সময় someone's house. Check if he's home. বল ভালো করে দেখি What are you doing? এবার দেখবো কি করবো আমি বুঝতেই তো পারতাছি Do you না see something? হুম কি করবো আমি হুম তোমাকে বাইরে হয়ে জানলা দিয়ে যেতে হবে জানলা জানলায় কিছু পাওয়া যাবে এবার একদম বাইরের রাস্তার মধ্যে বেরোতে পারি না বাইরে তো হইতে পারি না কি মনে হয় কি করবো আমি আমি কি বাস এমনি দাঁড়ায় থাকবো খুলবো কিভাবে গাইজ আমি এটা খুলতে চাই লেটার বেটার কিছুই পাইনি রক্ত মাখা আছে এখানে কোনো কি করবো আমি আমি কি করবো এটার মধ্যে আমি কিছুই বুঝতে পারতেছি না আমি করবোটাই বা কি এই জায়গায় কেন যাওয়া যায় না জানলাতে গেলে 100 জানলা দিয়ে কি হবে জানলা তো ঠিক মতো খুলেই না এক সমস্যা ওটাও খুল না আরে খুল কি সমস্যা আর ভাই খুলেই না শুধু খুল খুল আরে কেউ খুলো কেউই খুল না গাইস কিভাবে কি করি একবার ট্রাই করি কেন গেমটা প্রথমবারই না খেলতেছি এই মিশন ব্যাপার তো জানি না করবোই বা কি দেখা তো আমাকে এই জায়গায় এবার কি করি ব্যাকগ্রাউন্ডে সাউন্ডের জন্য সরি সামনে যাব কি না সামনে তো যাওয়া যায় না হাত দিয়ে দেখা ছাড়া আর কি কোনো অপশনই আসতেছে না আজব কি ভাই আজব ভাই কি করি আমি আমি বুঝতে পারতাছি না আমরা সেই একই জায়গায় আটকে আছি আমরা করিও বা কি আমি বুঝাই তো যাচ্ছে না কি করবো আমি এই ম্যাডাম বসে আছে এখানে সামনে যাওয়ার জানলা দিয়ে কি করে ভাই কিছুই তো হয় না কেন কেন কিছু আবার ট্রাই করি ওইখানে হয়তো কিছু না কিছু আছে কেন বারে বারে আমার এই সিমটা
ইয়া করতেছে, কিন্তু ওই দরজাটা এই দরজার মধ্যে কিছু আছে ভাই। আচ্ছা, আমার যেতে দিচ্ছে না কেন? হোয়াট দ্য ফাক? আমি করবোই বা কি, আমি জানবো কেন? আচ্ছা ঠিক আছে গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। আমি বুঝতেছি না যে কী করবো, আমি এ যা বসে থাকবো না কি করি। আগে তো যাওয়াই যাচ্ছে না। তো গাইস জানি ভিডিওটা একটু ছোটো হয়েছে, কিন্তু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো আমি এখনই এই ভিডিওটা আপলোড দিয়ে এটা 5 মিনিটে বুঝে আমি এই কিছুক্ষণ পর আমি তোমার ভিডিও বানিয়ে দিতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। তখন লাইক করো, সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ ভিডিও শেয়ার করে দাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।